নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন কৌশিক দি নেচার লাভার। বন্ধুরা, আমরা যখন নার্সারি থেকে কোন একটি আমের চারা কিনে আনি এবং সেটা কিভাবে গ্রো ব্যাগে প্রতিস্থাপন করব সে বিষয়ে আমাদের সম্পূর্ণ তথ্য তুলে ধরলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের টেকনিক্যাল প্রফেশন চিফ ডক্টর টি.কে. বিশ্বাস। আসুন তার ইন্টারভিউ আপনারা দেখুন। তিনি যেভাবে আমাদেরকে জানালেন কিভাবে একটি গ্রো ব্যাগে একটা আম গাছ প্রতিস্থাপন করতে হয়। তো নমস্কার স্যার। আমি কৌশিক, আর আপনার এখানে আসা নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করার জন্যে। তো স্যার, আমরা এখানে কোথায় এসেছি এবং আপনার পরিচয় একটু যদি কাইন্ডলি দেন। এই জায়গাটার নাম হচ্ছে দীঘা বাগানবাড়ি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে হরিণঘাটা পৌরসভার 12 নম্বর ওয়ার্ড। আর এর পোস্ট অফিসটা হচ্ছে কাছেই বড়জাগর। এটা হচ্ছে জায়গার পরিচয় হলো। আর আমি এখন একজন রিটায়ার্ড এমপ্লয়ি বিসিকেবির। আমি 1995 থেকে বিসিকেবিতে মালদাতে ম্যাঙ্গো রিসার্চ সেন্টারে কর্মরত ছিলাম। পরবর্তীকালে এআইসিআরপি অন ফ্রুটসে, এবং হচ্ছে সারা জীবনটাই বলতে পারেন আম নিয়ে কেটেছে। আম, কাঁঠাল, কলা, লিচু, পেয়ারা, আঙুর, এগুলো ছিল আমাদের গবেষণার বিষয়বস্তু। তো স্যার, একটু যে আম নিয়ে বললেন আপনার গবেষণার বিষয়বস্তু, তো আমরা তো নার্সারি থেকে একটা যখন আম গাছ নিয়ে আসি, নতুন আম গাছ কিনে একদম ছোট আম গাছ নিয়ে এসে সেটাকে কিভাবে রোপণ করব, সে গ্রো ব্যাগে হতে পারে অথবা জমিতে হতে পারে। তো সেটাই যদি একটু বলেন যে প্রথম থেকে আমরা কিভাবে তাকে রোপণ করব। না, বিশেষ করে বর্ষাকালে আম গাছ কিনলে একটা প্রবলেম হচ্ছে গাছের বাল্বটা, মানে গোড়াটা প্যাকেটেই থাক আর যাই থাক, নরম থাকে। তো সেই নরম অবস্থায় কখনো লাগানো যাবে না। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে রুম টেম্পারেচারে বলুন বা ছায়া জায়গায় বলুন বা শেডে বলুন, গোড়াটাকে শুকিয়ে দিতে হবে, একদম হার্ড হয়ে যায়। তো তারপরে হচ্ছে আপনি সে 12 ইঞ্চি টবে লাগান, 14 ইঞ্চি টবে লাগাতে পারেন। আর লাগানোর সময় আমরা যেটা বেশিরভাগ লোক যে ভুলটা করে সেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে টবের নিচে কোনো বালি, পাথর ও জাতীয় কিছু দেবেন না। কারণ হচ্ছে হয় কি, মানে শিকড়টা তো টবের নিচের দিকে যায় আস্তে আস্তে গেলে, আমরা যখন ছাদ বাগানে বলুন বা কোথাও রাখি যখন, তখন মাটি যখন গরম হয় বা ছাদ যখন গরম হয় তখন হচ্ছে ওই পাথর বা বালিটাকেও গরম করে দেয়। আর ওই জোনে যখন রুট গিয়ে পৌঁছায় তখন কিন্তু রুটগুলো ড্যামেজ হয়ে যায়। তখনই হচ্ছে পাতার কিনারা পড়ে যায় বা গাছে দেখা গেল গোড়ার ছাল ফেটে যাচ্ছে, গিয়ে আঠা বেরোচ্ছে করে আস্তে আস্তে গাছটা মরে যায়। তো সেই জন্য যেটা হচ্ছে যে ছিদ্রগুলো বন্ধ করবেন। সেই বন্ধ করার জন্য একটা ইটের কুচি বা খোলাম কুচি বা যাই কোনো একটা মার্বেল পাথরের কুচি যাই হোক দিয়ে ওই ছিদ্রটাকে একটু গার্ড করে দিন, যাতে ওখান দিয়ে চুলিয়ে জলটা বেরোতে পারে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে আমরা সাধারণত বলি 20% হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার চেলে শুকিয়ে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে, আর 80% হচ্ছে মাটি। সেটা হচ্ছে 70%, 30%ও করা যায়। 70% পলি মাটি, আর হচ্ছে 30% হয় গোবর সার আর নাহলে ভার্মি কম্পোস্ট মিক্সড করে, তার সঙ্গে হচ্ছে একটু ট্রাইকোডার্মা 4 চামচের 1 চামচ যদি 12 ইঞ্চি টবে লাগান, আর সিউডোমোনাস হচ্ছে 1 চা চামচ মিশিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে একটু ছায়া জায়গায় কালো মানে পেপার দিয়ে, মানে সিনথেটিক পেপার দিয়ে ঢেকে রাখুন। তাহলে হচ্ছে যে ওই ব্যাকটেরিয়া কালচারটা অনেক গুণ বেড়ে যাবে, ওদের সংখ্যাটা বেড়ে যাবে। আর ওরা হচ্ছে বিশেষ করে ব্যাকটেরিয়াল ডিজিজ
বা ফাঙ্গাল ডিজিজগুলোকে মানে লং টার্মের জন্য প্রতিরোধ করে। অনেকে দেখবেন যে হচ্ছে ওই দেয়, একটু সাপ দিল বা একটা ব্লাইটক্স দিল, হ্যাঁ দিয়ে লাগালো, তাতে হয় কি ব্লাইটক্স সাপ এদের হচ্ছে ম্যাক্সিমাম কার্যক্ষমতা হচ্ছে 3 থেকে 7 দিন। তো 7 দিন পরে সে নষ্ট হয়ে যায়, তাহলে 7 দিন পরে ফাঙ্গাস ফিরে আসতে পারে। আর ট্রাইকোডার্মা সিউডোমোনাস দিলে ফাঙ্গাসটা আর ফিরে আসবে না কোনোদিন। তো এটা মানে পার্থক্যটা রয়েছে, এটা হচ্ছে পার্থক্যটা। আর দেখবেন যে ওই শিংকুচি, হাড়গুঁড়ো এগুলো অ্যাভয়েড করা উচিত, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়াগুলোই হচ্ছে গাছটাকে ক্ষতিগ্রস্ত করে। তো সেই জন্য শিংকুচি, হাড়গুঁড়ি, এগুলো আম গাছে দেওয়া যায় না, বা সাধারণ মিডিয়ায় রাখলেই চলবে একদম। আম গাছ হচ্ছে সবচেয়ে কম খাবার নেয় এবং হচ্ছে আপনার একেবারে যত সিম্পলিসিটি মেনটেন করা যায় একেবারে সাধারণভাবে। আর হচ্ছে সার তো মোটে দেবেন না। প্রথম বছরটা আম গাছের জন্য খুব ভাইটাল ব্যাপার, প্রথম বছর কোনো সার দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে সার দেবেন না, তাহলে ধরেন গাছটা খুব দুর্বল হয়ে গেছে, বুঝতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা করতে পারেন 2% ইউরিয়ার দ্রবণ স্প্রে করতে পারেন, অথবা হচ্ছে ওই ন্যানো ইউরিয়া পাওয়া যায় 2 ml পার লিটার দিয়ে, অথবা হচ্ছে দেখবেন আরও কিছু সিউইড এসব পাওয়া যায়, ওইগুলো স্প্রে করতে পারেন। আর যদি না পান তাহলে হচ্ছে আপনি ওই 19-19-19 একটা এনপিকে পাওয়া যায়, সেটা হচ্ছে স্প্রে করে দেওয়া যেতে পারে। আপনি গোড়ায় দিলেন না, মানে রুট জোনটাকে সেফ রাখলেন, কিন্তু অ্যাকচুয়ালি তো রুট কি করে, খাবারটাকে নিয়ে সেই পাতায় দিয়ে দেয়, আপনি ডাইরেক্ট পাতাতে দিলেন, তো যার ফলে হচ্ছে ও পেয়ে গেল, মানে ওর খাবারটা ও পেয়ে গেল, তাহলে ও রুট জোনের বৃদ্ধি ঘটাবে। এবার যেহেতু রুট জোনে যখন আপনি কেমিক্যাল সার দেবেন, সেটা যদি কোনো রুটে গিয়ে ডাইরেক্ট পড়ে তাহলে রুটটা হ্যাম্পার, তাহলে রুটের ক্ষতি হবে। কিন্তু পাতায় যখন দিলেন তখন রুট জোনে কিন্তু কোনো ক্ষতি হবে। এটা হচ্ছে সিস্টেম। আর সবাই ভাবে যে খুব কম সময় গাছটাকে বড় করে ফেলবে। আচ্ছা, এই সময় কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস বলুন বা অন্য কিছু কি ব্যবহার? হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কি হবে, মাইক্রোনিউট্রিয়েন্ট তো নিজে কাজ করে না, মাটিতে যেটুকু এনপিকে আছে সেটা হচ্ছে গাছকে শোষণ করতে সাহায্য করে। আচ্ছা, কাজে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে রুট জোনের কিন্তু ক্ষতি হবে না। আপনি সে স্প্রে করে দিন আর গোড়ায় দিন। আচ্ছা, সেক্ষেত্রে আপনি ম্যাগনেসিয়াম অথবা ম্যাঙ্গানিজ অথবা জিঙ্ক সালফেট এগুলো দিতে পারেন। ঠিক আছে। আচ্ছা, এবারে একটা প্রশ্ন, যে গাছটা তো আমরা করলাম, গাছটা এবার বড় হচ্ছে, তো এখন তো বর্তমান যে ট্রেন্ড এসেছে প্রত্যেক গাছের ফুল 1 বছরের মধ্যে এসে যাচ্ছে, তো যে গাছটা নতুন গাছ, আমরা তাহলে তার ফুলটা বা ফলটা কখন নেব? না, ফলটা কখন নেব? প্রথম বছর অবশ্যই নেওয়া যাবে না। আচ্ছা, কারণ আমরা দেখেছি প্রথম বছর ফল নিলে সেই গাছ নির্ঘাত মারা যাবে, সেই সময় মরবে না। আচ্ছা, পরবর্তীকালে দেখবেন রেজিস্টিং পাওয়ারটা অনেক কমে যাবে এবং মরে যাবে। তা প্রথম বছর আপনি একটা কাজ করতে পারেন, ধরেন আপনি একটা পোষা লালিমা লাগালেন, তো লালিমাটা কেমন দেখতে হয় সেই দেখা পর্যন্ত দেখলেন, মানে আমটা ঠিক লম্বাটে হচ্ছে কিনা, ম্যাচিওর কন্ডিশন পর্যন্ত নিয়ে গেলেন, সেটা আপনি কনফার্ম হলেন যে এটা আমাকে যে লালিমাটা দিয়েছে সেটা হচ্ছে সঠিক লালিমা। আচ্ছা, সেই জন্য আপনারা ওটা দেখতে পারেন, কিন্তু হচ্ছে একদম ম্যাচিওর কন্ডিশন পর্যন্ত রাখলে ওই গাছ দুর্বল হবেই হবে এবং পরবর্তীকালে গাছটা মারা যেতে পারে। আচ্ছা, দ্বিতীয় বছর থেকে কোনো ব্যাপার নেই। আরেকটা যেটা জানা, সেটা হচ্ছে যে চাষিরা বলুন বা সাধারণ যারা ছাদ বাগানি আছে, আঙিনা বাগানি আছে, তারা কি করে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু এক্সট্রা হরমোন প্রয়োগ করছে ফুল আনার জন্য, এগুলো কি বাস্তব ঠিক? না, এইটা শুনুন, এটা তো অ্যাকচুয়ালি শুধু ফুল ফল আনার জন্য না, গাছের শেপ ঠিক রাখার জন্য প্রুনিং করতে বলছে। এটাও গাছের পক্ষে খুব মারাত্মক অবস্থা। কারণ হচ্ছে যে আপনি একবার ডাল কাটতে পারেন একটা, সেখানেই ওর গ্রোথ রেজিস্ট হয়ে যাবে, কিন্তু আপনি যদি বারবার প্রতিটা ডগা কাটতেই থাকেন, তো একসময় কি হবে, ওখান দিয়ে প্যাথোজেন ঢুকে ডাইব্যাক হবে, তখন পুরো গাছটাই মরে যাবে এবং সে গাছে ফল হবে না। অনেকেই বলেন যে পরের বছরে বেশি ফল নিতে এখনই গাছ প্রুনিং করুন, তারা কিন্তু সঠিক কথা বলে না।
প্রুনিং আমার গাছ যদি ডোয়ার্ফ ক্যারেক্টারের হয় তাহলে সেখানে একটাও ডগা কাটার দরকার হবে না। আর যেটা ভিগোরাস একটা গাছকে আমি যদি ডোয়ার্ফ রাখার চেষ্টা করি বারবার ডগা কেটে, তাহলে সেই গাছে হয়তো ডোয়ার্ফ হবে কিন্তু কোনোদিন ফল হবে না, মানে সাফিসিয়েন্ট ফল হবে না। ঠিক আছে স্যার, ধন্যবাদ। আপনার থেকে আম গাছের অনেক কিছু জানলাম। তো আবার পরবর্তীকালে যখন আপনার সঙ্গে আসবো আবার অনেক কিছু তথ্য ঠিক আছে, চেষ্টা করবো। নমস্কার। বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আমি চেষ্টা করব নতুন নতুন তথ্য গাছপালা সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরতে। নমস্কার।